জিনা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার মেয়ের প্রতিবন্ধী জেনে তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও? হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই। আরো তোমার পছন্দ হয়েছে? আরে কে ফোন দিল আবার? হ্যালো, কে? আরে ম্যাডাম, কোম্পানি পুরে ছারকার হয়ে গেছে। আরে মর্জিনা, আমাদের কোম্পানি তো পুরে ছারকার হয়ে গেছে। জিনা, আমরা তো এখন পথের ফকির হয়ে গেলাম। না, মেয়েকে আমি বিয়ে করবো না। আমি কি এখন বিয়ে করতে পারবো না? আমি এই গরিব মেয়েটাকে বিয়ে করতে পারবো না। চলো দাদা, আমরা চলে যাই, মেয়েকে বিয়ে করবো না। স্যার, তুই চলে যা, আমি যাবো না। মেয়েটাকে আমি বিয়ে করবো, তুই চলে যা। আচ্ছা, আমি চলে যাচ্ছি, তুমি প্রতিবন্ধী মেয়েটাকে বিয়ে করো। মর্জিনা ফুল, তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই। জুবাইর, আমি তোমাকে ভালোবাসি। নিন ম্যাডাম, এই কার্ডটার ভিতরে 50 লাখ টাকা আছে। রে কি মেয়েটা গরিব না বড় লোক? মাসে কত লাভ হয়েছে? ম্যাডাম, বললাম তো 50 লাখ টাকা। মর্জিনা, চলো আমার সাথে আমাদের বাড়ি। আরে মর্জিনা, আমি তোমাকে বিয়ে করতে চাই। কি লোভে তাঁতি নষ্ট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও।